আচ্ছা আমার গায়ের দুধ মানে তোমার দেহে দুধ আমি কি গাই গরুর জাত তুমি তো বললে আমার আমার দেহে গায়ের দুধ মানে আমার গায় গরুর দুধ তোমার গায় গরুর দুধ হ্যাঁ বলে চিসে চিসে জেটে জেটে একবারে খেয়ে ফেলেছি চিন্তা করবে না তোমার যেমন দুষ্ট বাছুর আমি ভালো গোয়াল বাটে যদি দুধ না থাকে তলপেটে সুসুর দিয়ে বাটে দুধ নামিয়ে দেবো নাকি ভাই ভাই তোমরা কে কে দুধ খাবো হাত তোলো তো ভাই বাবা রে একটা থারি গায় নব্বইটা প্লেয়ার দুধ খাবার তা চিন্তা নাই আমি দুই হইটু তো বালতি ধরব দুই হাতে তেল দেবো না জল দেবো না পাঁট ছিঁড়ে তোদের মুখে ফেলে দেবো তোরা চিস্তে চিস্তে বাড়ি যাবি তোদের বাবার লেগে একটা পাঁট লিয়ে যাবি খাবে সেই বা কেন অসুস্থ থাকবে নাকি ভাই আমি ঘোষ নই আমি তোর ভাত আর ঘরটা খুব বাবা এ তো পরিচিত গলা কালকে ফোন করেছিলাম নিশ্চয় এসেছে কি মজা এইবার ভালো হবে বউ আমার বুঝতে পেরেছে আমার বাবা এসেছে ভাই একটা কথা বলবো তোমরা যদি অনুমতি দাও তবে বলবো এরা এমন একটা মেয়ে এই মেয়ে ছেলের কথাই বলে নাক না থাকলে গু খেত ফেলে এরা কেমন মেয়ে দেখা নাই শোনা নাই ভটম করে বলছে বাব্বা এসেছে এই কারণে মেয়ে ছেলে কাজে হইলে বলে বাব্বা তারি বলে না ভাই তা সাইলাম তোর বাবা যদি ঘরে ঢুকতে পারে পক পক করে বের করে দেবো পায়েসখানা ডাব্বা হারাম জাদি বলি বাবা বাবা কি বলবো দুঃখের কথা বাবা গো গো আমার বাবা ও তুমি কেন্দো না বিটি রে বিটি রে আমার বই বাবা তুমি আমার জামাই দেখে বিয়ে দিয়েছো প্রতিদিনই ধরে ধরে মারে বাবা গো গো আমার বাবা ও বিটি ওই হারাম জাদার বেটা তোমার কোন জায়গায় মেরেছে তুমি কাপড় তুলে দেখাও মারে আমি সে জায়গায় মলহম লাগাবো মা বাবা তোমার জামাই এমন জায়গায় মেরেছে আমি কি করে কাপড় তুলে দেখাবো বাবা গো ও গো আমার বাবা ও বেটি তুমি যদি সেই জায়গা কাপড় তুলে না দেখাইতে পারো আমি কি করি মলম লাগাবো মাহারে ও মায়া মাহা বাবা তুমি আমার মুখ দেখবে তাই না বাবা বহুদিন তোর মুখ ঠিকই বলেছো বাবা তুমি অনেকদিন পরে এসেছো দেখো না বাবা আমি শুকিয়ে একবারে পাটকাঠির মতো হয়ে গেছি ওরে আমার খালা রে দেখি মা তাহলে মুখ দেখো দেখি বেটি হারাম জাদি তুমি তো ওই যে মেলায় গেছিলে বাসা পাড়ার মেলায় বাসা পাড়ায় মেলায় গিয়ে মদ খেয়ে পড়েছ
মদ খেলাম তো কইলো তোমার দু চারটা ওরে জানিস না মদ কেন খাবো না কেন কিনতে হইছে না বড় শাড়ি কিনতে হইছে না আমার গায়ের গেঞ্জি যত মমতা দিদি যতদিন আছে আমি কোনো চিন্তা করি না মদ খাবো ভাং খাবো মিলন মালাই এসে আমি দাদাগিরি করব বাবা রে তুমি তো মনে হচ্ছে বাসা পাড়ার ডন মস্তান মমতা দিদি বেকার হতার করে দিচ্ছে হ্যাঁ সব করে তো আমাকে দিয়েছে শোনো সব লক্ষ্মী ভান্ডার করে দিয়েছে করে দিয়েছে আমাকে তাহলে আমার মনে হচ্ছে যে খাইব ও ভাই খাইব রে ভাই ভালো বুদ্ধি এই মমতা দিদি যতদিন থাকবে ততদিন তাহলে সবই যখন আমাকে করে দিয়েছে আর তোমাকে কি বলেছে ওই কুকুরকে বলেছে যে তোমার মুখে মুতে দে শুন তোদের বিবেক নাই বলে কুকুরের কি বিবেক নাই কেন আমি যদি মদ খেয়ে পড়ি থাকিলাম মিলন মেলাই এইটা দি কাপড় কিছু মেলা মেই গেছিল হ্যাঁ তাদেরকে একটু বিবেক হয় না কেন আমি যখন মদ খেয়ে পড়ছিলাম জল দাও জল দাও জল দাও করছিলাম হ্যাঁ তোদের বাসা পাড়ার এত লোকজন থাকতে গা ধুই যাইছিল সেই মেয়েগুলোকে আমাকে একটু ছায়া চিপে জল দিতে পারত না তোদের মেয়ে ছেলে যা হিংসাই দেয়নি কিন্তু কুকুরের কোনো হিংসা নাই হ্যাঁ আমি জল দাও করছি ভূমি কইনি পড়ে আছি হ্যাঁ কুকুরটার কত দেখ তার কত বুদ্ধি হ্যাঁ আমার মুখ অপরিষ্কার হয়ে আছে বলে জিভ দি সেটি পরিষ্কার করে দিল তারপর যখন জল দাও করছিলাম ট্যাং তিলি চিরিক চিরিক করে আমার মুখে জল দিল আরে কুকুরের বুদ্ধি আছে বাহ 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 এই শোনো হ্যাঁ বল কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন কি গিন্নি রে বড় দুঃখের কথা এই মিলন মেলা মানে বড় মেলা সেটি তোর হইল না আমার হইল না সেটি যখন হইল না তোকে কেউ মা বলে না আমাকে কেউ বাবা বলে না কি করব বলো তাই বলছি বাড়িতে যখন কেউ নাই তাই তুই আমাকে একবার বাবা বল আমি একবার তোকে মা বলি নাকি তোমাকে আমি বাবা বলবো তুমি আমাকে মা বলবে আর সকালবেলা ওই বাসাপাড়ার দোকানে চা খেতে পারবে কেন সবাই কি বলবে বলবে আটকুড়া আটকুড়ি কি শুরু করেছে ওরে কেউ শুনতে পাবে না তুমি আমাকে একবার বাবা বলো কোনটা ভালো তুমি যখন বলছো স্বামী যখন বলছে স্বামীর কথা পালন করা স্ত্রী কর্তব্য ঠিক আছে তাহলে তোমার নাম রাখি হ্যাঁ তোমার নাম ক্যাবলা আমার নাম টেপ হবে না তোর নাম ভেপসি আমার নাম ঢাপসা তাহলে তুমি আমাকে আগে ডাকো ডাকবো হ্যাঁ ডাকো আগে নাই বসি আপাকি খাইলে পাকা ধান আমার বন্ধু সোনার চা আমার মন ভালো না আমার ভালো লাগে না আগে নাই বসে আপাকি খাই চুপ কর
ক্যাডবেরি দেব ক্যাডবেরি খাবি বাবা ক্যাডবেরি খাবো না কেন দাঁতে পোকা লাগবে বাদাম দেব বাদাম খাবো না গেয়া ছবে রসগোল্লা দেব অচগুদা খাবো না কিনতে হবে তাহলে জিলিপি দেব তাহলে কি দেব মুগলাই খাবি মুগলাই খাবো না হাগাবে চাউমিন খাবি বাবা চাউমিন খাবি চাউমিন খাবো না দুধ খাবো चपन चपन তোমার ভাবি থাকলো বাপ তোমার চাচার আমি ভাবি কলে যুগে চাচা যদি বলি তোমার বৌমা থাকলো ধরি তাকাবে না থাকিস ভাই তো চাচি থাকছে তোমার এত সুন্দর সুন্দর ভাই আর আমি চাচি তুমি জানো না এটা কলে যুগের ভাই যদি বলি তোর ভাবি থাকলো তো ম্যাগনেটের খবর লেবে না কি রে ভাই আইনি তোমার বুদ্ধি আছে গো বুদ্ধি নাই তা মুতি কি করে হারাম জাতি এই শোনো শোনো তুমি চান করতে যাচ্ছ বলছিলাম কি একবার করলে হতো না তুমি তো 25 বছর ধরে করে আসছো আজকে আমি তোমাকে করবো তোমার বুদ্ধি বুঝতে পারছি তলায় ফেলে আলোচনা করবো বলি একটু আনন্দ করব কি মানে আনন্দ করব গান বাজনা করব ও গান বাজনা হ্যাঁ সেই বিয়ের রাত্রে ফুল সজ্জার রাত্রে করছিল এটা হ্যাঁ চলো